हेलो फ्रेंड्स, वेलकम वेलकम टू योर चैनल द प्रिपरेशन। तुम्हारा निजे चैनल द प्रिपरेशन तुम्हारे सकल के स्वागत। आमी तापस कुम्भकर। आज के लिए डब्ल्यूपी मेन्स जीके प्रैक्टिस सेट नंबर 6। आशा करी पर्वगुलो तुम्हारे अपकामिंग एग्जाम अत्यंत गुरुत्वपूर्ण हिसाब से प्रमाणित हो। तुम्हारे तुम्हारा जो हमें यतक्षण सपोर्ट करो, यतक्षण भलोबासा दिखो, तर तुम्हारे असंख्य धन्यवाद जानिए। आजकल पर्व क्योंकि एखान चलो शुरू करी। प्रथम प्रश्न देखो एखे कि आज भारत प्रथम महिला हिसाब से राफाल युद्ध विमान पायलट के होयेछेन। प्रथम भारतीय महिला हिसाब से राफाल युद्ध विमान पायलट होयेछेन के? भर्तिका जोशी, शिवांगी सिंह, शिवांगी स्वरूप, ना कि अवनी दोषी? तो प्रश्न सठिक उत्तर हो जाए अपशन बी, शिवांगी सिंह। इन होयेछेन प्रथम भारतीय महिला जिनी राफाल युद्ध विमान पायलट होयेछेन। नेक्स्ट द्वितीय प्रश्न चले जाए आमरा। जी सतीश रेड्डी निम्नलिखित कोन संस्थार चेयरमैन? जी सतीश रेड्डी निम्नलिखित कौन संस्थार चेयरमैन? सीडीएसई, डीआरडीओ, इसरो, ना कि एनआईसी? तो प्रश्न सठिक उत्तर हो जाए बंधुरा अपशन बी, डीआरडीओ। संस्थार बर्तमान चेयरमैन हिसाब से निजुक्त हो जी सतीश रेड्डी, क्लियर। एवं इसरो संस्थार बर्तमान चेयरमैन आछेन एस सोमनाथ। के सिवान एर आगे छिलेन, बर्तमान आछे के? ना एस सोमनाथ। एटा मने रेखो जे इसरो एर चेयरमैनेर नाम कि? ना एस सोमनाथ, मने रेखबे। नेक्स्ट तृतीय प्रश्न चले जाए आमरा। वायुप्रवाह प्रधानत कीसर ऊपर निर्भर करे? वायुप्रवाह प्रधानत कीसर ऊपर निर्भर करे? उच्चतार ऊपर, अक्षांशर ऊपर, तापर ऊपर, ना कि चापर ऊपर? तो देखो वायुप्रवाह प्रधानत निर्भर करे चापर ऊपर, तब शुद्ध चाप नय, चापर साथे एर साथे टेम्पारेचार बा उष्णता तार साथेओ किन्तु वायुप्रवाह निर्भर करे। एटाओ किन्तु मने रेखो, ताहले जदि तोमार थाके जे चाप एबं उष्णता, देखो चापर ऊपर निर्भरशीलता सबथेके बेशी, किन्तु परोक्षभावे सेटा उष्णतार ऊपरे डिपेन्डेड, क्लियर। ताई सठिक उत्तरटी हये जाबे अपशन डी। आबारो बोलछि, चाप एवं उष्णता ये दुटो विषय ऊपर वायुप्रवाह निर्भर करे। चतुर्थ प्रश्न चले जाए आमरा। सियाचेन हिमबाह निम्नलिखित कौन पर्वत श्रेणीते अवस्थित? सियाचेन हिमबाह निम्नलिखित कौन पर्वत श्रेणीते अवस्थित? हिमालयन रेंज, पामिर रेंज, काराकोराम रेंज, ना कि पीरपंजाल रेंज? तो सठिक उत्तर हो जाए बंधुरा अपशन सी, पीरप काराकोराम पर्वत श्रेणी बा काराकोराम जे रेंज सेखाने किन्तु सियाचेन हिमबाह अवस्थित। तो अपशन सी इज द राइट आंसर। पंचम प्रश्न चले जाए आमरा। सबचेये बेशी इक्षु उत्पादन हय कि धरनेर माटिते? एर आगे आमरा जेनेछि सबचेये बेशी इक्षु उत्पादित हय कोथाय? उत्तर प्रदेशे सबथेके बेशी इक्षु उत्पादित हय, सेई कारणे उत्तर प्रदेशके भारतेर चिनिर बाटी बला हय, नाकि? एर आगे आमरा जेनेछि सेगुलो, किन्तु प्रश्न हच्छे कि धरनेर माटिते इक्षु उत्पादन सबचेये बेशी हय? भाबर, भांगर, रेगुर, नाकि ल्याटेराइट? ल्याटेराइट। तो प्रश्नटि सठिक उत्तर हये जाबे बंधुरा अपशन ए, भाबर। एई धरनेर माटिते इक्षु उत्पादन हय सबचेये बेशी। छ नम्बर प्रश्न चले जाए आमरा। टेस्ट क्रिकेट ख्यात ग्रीन पार्क स्टेडियम कोथाय अवस्थित? ग्रीन पार्क स्टेडियम भारतीय इंडिया माने इंडियन जे टेस्ट क्रिकेट सेखाने किन्तु अत्यंत गुरुत्वपूर्ण एक स्थान ग्रीन पार्क स्टेडियम। एखाने प्रथम टेस्ट मैच खेला हुआ इंडियानेर, इंडिया माने भारतेर, एवं 500 मध्ये टेस्ट मैच सेटाओ किन्तु एखानेई हो जाए ग्रीन पार्क स्टेडियमे। कोथाय अवस्थित अपशनगुलो निश्चय देखा हो गेछे। तो सठिक उत्तरटी हो जाबे अपशन सी, कानपुर। उत्तर प्रदेशेर कानपुर शहरे ग्रीन पार्क स्टेडियम अवस्थित। अपशन सी इज द राइट आंसर। नेक्स्ट सात नम्बर प्रश्न हमें चले जाए। केसर कोथाय पाव जाए? भारत मध्य केसर एकमात्र एक जैगाते ही पाव जाए, से जैगाटी कोथाय? केसर, केसर मैंने बोलो जुबा केसरी हमें बोलछी ना, किन्तु केसर, केसर कोथाय पाव जाए? केसर एक अत्यंत मूल्यवान जिनिस एवं हमारे हेल्थर एक बेनिफिट थाके, खूब सुगन्धि द्रव्य हिसाब से बेसि व्यवहित है केसर। अपशनगुलो देखो, असम, जम्मू काश्मीर, हिमाचल प्रदेश, ना कि चंडीगढ़? प्रश्नटी सठिक उत्तर हो जाए किन्तु अपशन बी, जम्मू काश्मीर। एखाने किन्तु केसर पाव जाए, भारत एकमात्र केसर पाव जाए कोथाय? जम्मू एवं काश्मीरे। अपशन बी इज द राइट आंसर। नेक्स्ट आठ नम्बर प्रश्न चले जाए। भारत राष्ट्रपति के तार पद थेके निम्नोक्त कारण अपसारण करा जाए? अर्थात भारत राष्ट्रपति के अपसारण करार्जन कौन कारणटी थाकते हबे? ताहले भारत राष्ट्रपति के इम्पिचमेंट बा अपसारण करा जेते पारे राष्ट्रविरोधी कार्यकलापर जन्नो, असततार जन्नो, संविधान बिरोधी काजेर जन्नो, नाकि कार्ये अदक्षतार जन्नो? तो एकमात्र संविधान बिरोधी काजेर जन्नोई किन्तु भारत राष्ट्रपति के माने तार पद थेके अपसारित करा जाबे। ताई अपशन सी इज द राइट आंसर। ন নম্বর প্রশ্ন চলে যায়। স্বাধীনতার সময়কালে জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? 1947 সালে 15 আগস্ট যখন ভারত স্বাধীনতা লাভ করে সেই সময় জাতীয় কংগ্রেসের সভাপতি কে ছিলেন? চক্রবর্তী রাজা গোপালাচারী, জে বি কৃপালানী, জওহরলাল নেহরু, নাকি মৌলানা আবুল কালাম আজাদ? তো প্রশ্নটি সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুর অপশন বি, জে বি কৃপালানী। ইনি হচ্ছেন স্বাধীনতার সময়কালে জাতীয় কংগ্রেসের সভাপতি। নেক্সট এবং মৌলানা আবুল কালাম আজাদ ইনি হচ্ছেন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী। মনে রেখো যদি বলা হয় যে ভারতের প্রথম শিক্ষামন্ত্রীর নাম কি, অবশ্যই হবে মৌলানা আবুল কালাম আজাদ। নেক্সট 15 নম্বর প্রশ্ন চলে যায়। নর্মদা নদী নিম্নলিখিত প্রাকৃতিক ভূমিরূপের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? নর্মদা নদী কোন প্রাকৃতিক ভূমিরূপের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে? চ্যুতি, লেগুন, বদ্বীপ, নাকি ভঙ্গিল পর্বত? তো নর্মদা নদী সাতপুরা পর্বতের মাঝখানে যে চ্যুতি আছে তার মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে, অর্থাৎ অপশন এ ইজ দ্য রাইট আনসার। কারণ সাতপুরা পর্বত হচ্ছে তোমাদের একটি
স্তূপ পর্বত, এটা হচ্ছে স্তূপ পর্বত তো, এবং এই দুটোর মাঝে যে চ্যুতি তার মধ্য দিয়েই কিন্তু তোমার নর্মদা নদী প্রবাহিত হয়েছে, তাই অপশান এ ইজ দ্য রাইট আনসার। 11 নম্বর প্রশ্নে আমরা চলে যাই, সম্প্রতি প্রয়াত তরুণ গগৈ ভারতের কোন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন? সম্প্রতি প্রয়াত তরুণ গগৈ ভারতের কোন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন? মণিপুর, অরুণাচল প্রদেশ, মেঘালয় নাকি আসাম? তো সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা অপশান ডি, আসাম রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন তরুণ গগৈ, এবং এর ছেলে রঞ্জন গগৈ ভারতের সুপ্রিম কোর্টের বিচারপতি ছিলেন এক সময়। ক্লিয়ার? নেক্সট 12 নম্বর প্রশ্নে চলে যাই, সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক কে ছিলেন? স্বাধীনতার ইতিহাসে সংবাদ প্রভাকর পত্রিকার ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল, এই পত্রিকার সম্পাদক কে ছিলেন? দেবেন্দ্রনাথ ঠাকুর, অক্ষয় কুমার দত্ত, পেরিচাঁদ মিত্র নাকি ঈশ্বরচন্দ্র গুপ্ত? প্রশ্নটি সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা অপশান ডি, ঈশ্বরচন্দ্র গুপ্ত, ইনি হলেন সংবাদ প্রভাকর পত্রিকার সম্পাদক। অপশান ডি ইজ দ্য রাইট আনসার। 13 নম্বর প্রশ্নে চলে যাই, সাধারণত গ্রাম সভার সদস্য বলতে কাদের বোঝায়? রাষ্ট্রবিজ্ঞান অনুযায়ী গ্রাম সভার সদস্য বলতে কাদের বোঝানো হয়? গ্রামের প্রতিটি পরিবারের প্রধান ব্যক্তিদের, গ্রামের সমস্ত ভোটারদের, গ্রামের প্রাপ্তবয়স্ক পুরুষদের নাকি মনোনীত সদস্যদের? তো প্রশ্নটি সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, যতগুলো গ্রামে যতজন অ্যাডাল্ট মানুষ বা 18+ বা ভোটার আছে যতজন, তাদেরকে সবাইকে বলা হয় গ্রাম সভার সদস্য। পয়েন্ট বি নোটেড, এটা কিন্তু পঞ্চায়েতের সদস্য আমি বলছি না, এটা গ্রাম সভার সদস্য বলতে বোঝায় সেই গ্রামের সমস্ত ভোটারদেরকে, তাই অপশান বি ইজ দ্য রাইট আনসার। নেক্সট 14 নম্বর প্রশ্নে আমরা চলে যাই, গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেন? প্রতিটি অপশান গুরুত্বপূর্ণ, আমি বলছি এক্সপ্লেন করছি, আগে মন দিয়ে শোনো। গৌতম বুদ্ধ কোথায় নির্বাণ লাভ করেন? লুম্বিনি, সারনাথ, কুশীনগর নাকি বোধগয়া? তো প্রশ্নটি সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, বোধগয়া নামক স্থানে গৌতম বুদ্ধ নির্বাণ লাভ করেন। লুম্বিনি, এটি হচ্ছে গৌতম বুদ্ধের জন্মস্থান বা বার্থ প্লেস, এবং সারনাথ, এই জায়গাতে তিনি কিন্তু প্রথম তার উপদেশ দিয়েছিলেন, অর্থাৎ বোধ লুম্বিনিতে জন্মগ্রহণ করেছিলেন, তারপর তিনি বোধগয়াতে তিনি নির্বাণ লাভ করেন, নির্বাণ লাভ করার পর সারনাথে তিনি তার প্রথম উপদেশ দেন, এবং কুশীনগর, এখানে তিনি তার মৃত্যুবরণ করেন, অর্থাৎ সমাধি নামকরণ কোথায়? কুশীনগরে। ক্লিয়ার? তাই প্রতিটি প্রশ্ন অপশান থেকে প্রশ্ন আসতে পারে, সেগুলো কিন্তু একটু খেয়াল রাখো। নেক্সট 15 নম্বর প্রশ্নে চলে যাই আমরা, কোন মহান ব্যক্তির সমাধিস্থলের নাম নারায়ণঘাট? আজকের কোশ্চেন অফ দ্য ডে, কোন মহান ব্যক্তির সমাধিস্থলের নাম হচ্ছে নারায়ণঘাট? গুলজারিলাল নন্দা, জ্ঞানী জল সিং, জগজীবন রাম নাকি আই কে গুজরাল? তো প্রশ্নটি সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, গুলজারিলাল নন্দা, ইনার সমাধিস্থলকেই বলা হয় নারায়ণঘাট, এবং জ্ঞানী জল সিং, ইনার সমাধিস্থলকে বলা হয় একতা স্থল, জগজীবন রাম, ইনার সমাধিস্থলকে বলা হয় সমতা স্থল, আই কে গুজরাল, ইনার সমাধিস্থলকে বলা হয় স্মৃতিস্থল। তাহলে সেগুলোও কিন্তু প্রশ্নের পাশাপাশি এডিশনাল অ্যান্সার কিন্তু জেনে রাখো। নেক্সট 16 নম্বর প্রশ্নে চলে যায়, বৈশাখী মজুমদার কোন নৃত্যের সঙ্গে যুক্ত? এরা কিন্তু আমি পশ্চিমবঙ্গের যে শোভনদার বৈশাখী তার কথা বলছি না, শোভনদার বৈশাখী নয়, ইনি একজন বিখ্যাত ব্যক্তিত্ব বৈশাখী মজুমদার, তিনি কোন ধরনের নৃত্যের সঙ্গে যুক্ত? কত্থক, কথাকলি, ওড়িশি নাকি মণিপুরী? তো প্রশ্নটি সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, ওড়িশি, এটি হচ্ছে বৈশাখী, মানে এই ধরনের যে নাচ, এই একটি বিখ্যাত ব্যক্তিত্ব হচ্ছে বৈশাখী মজুমদার, ওয়েস্ট বেঙ্গলের যিনি ওড়িশি নাচের সঙ্গে যুক্ত, অপশান সি ইজ দ্য রাইট আনসার। 17 নম্বর প্রশ্ন চলে যায়, কিনান স্টেডিয়াম কোথায় অবস্থিত? মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চান, খেলার জগতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্টেডিয়াম কিনান স্টেডিয়াম, এটি কোথায় অবস্থিত? জামশেদপুর, কটক, পাটনা নাকি রাঁচি? তো প্রশ্নটি সঠিক উত্তর হয়ে যায় বন্ধুরা অপশান এ, জামশেদপুর শহরে কিনান স্টেডিয়াম অবস্থিত। 18 নম্বর প্রশ্নে চলে যায়, ওয়েলফেয়ার স্টেট সম্বন্ধে বলা আছে কোথায়? ওয়েলফেয়ার স্টেট সম্বন্ধে কোথায় বলা আছে? ভারতের প্রস্তাবনাতে, সংবিধানের প্রস্তাবনায়, মৌলিক অধিকারে, নির্দেশমূলক নীতিতে নাকি মৌলিক কর্তব্যে? প্রশ্নটি সঠিক উত্তর হয়ে যাবে ওয়েলফেয়ার স্টেট সম্বন্ধে আলোচনা করা আছে ডিরেক্টিভ প্রিন্সিপাল অফ স্টেট পলিসি বা নির্দেশমূলক নীতি, অপশান সি ইজ দ্য রাইট আনসার। 19 নম্বর প্রশ্নে চলে যায়, আজকের একটি কোশ্চেন অফ দ্য ডে, ভারতের দীর্ঘতম সমুদ্র তটরেখা আছে কোন রাজ্যে? অর্থাৎ লংগেস্ট যে সমুদ্রের তটরেখা উপকূল, সবথেকে দীর্ঘতম সমুদ্র তটরেখা বা উপকূল আছে কোন রাজ্যে? পশ্চিমবঙ্গ, ওড়িশা, অন্ধ্রপ্রদেশ নাকি গুজরাট? তো প্রশ্নটির সঠিক উত্তর হয়ে যাবে বন্ধুরা অপশান ডি, গুজরাট রাজ্যে ভারতের দীর্ঘতম সমুদ্র তটরেখা বা উপকূল আছে, তাই অপশান ডি ইজ দ্য রাইট আনসার। 20 নম্বর প্রশ্ন চলে যায়, জিম্বাবোয়ের পূর্বতন নাম কী? মোস্ট ইম্পর্টেন্ট কোয়েশ্চান, সর্বভারতীয় পরীক্ষায় 3 থেকে 4 বার প্রশ্নটি এসেছে, জিম্বাবোয়ের পূর্বতন নাম কোনটি? রোডেশিয়া, মালে, নামিবিয়া নাকি জিঞ্জিয়া? তো প্রশ্নটি সঠিক উত্তর হয়ে যাবে জিম্বাবোয়ের পূর্বতন নাম রোডেশিয়া, এটা অনেক সময় বলা হয় সাউথ রোডেশিয়া বা দক্ষিণ রোডেশিয়া, এটিও কিন্তু অপশান থাকলে অবশ্যই পিক করো। ক্লিয়ার? রোডেশিয়া বা দক্ষিণ রোডেশিয়া, তাই অপশান এ ইজ দ্য রাইট আনসার। নেক্সট আমরা 21 নম্বর প্রশ্নে চলে যাই, 21 নম্বর প্রশ্ন কি বলেছে, স্তন গ্রন্থি নিম্নলিখিত কোন গ্রন্থির রূপ? মানুষের যে স্তন গ্রন্থি আছে সেই স্তন গ্রন্থি বা মেমারি গ্ল্যান্ড নিম্নলিখিত কোন গ্রন্থি বা কোনটির পরিবর্তিত রূপ? ঘর্মগ্রন্থি, সিবেসিয়াস গ্রন্থি, লালাগ্রন্থি নাকি ল্যাক্রিমাল গ্রন্থি? তো ঘর্মগ্রন্থির পরিবর্তিত রূপ হচ্ছে স্তন গ্রন্থি, তাই অপশান এ ইজ দ্য রাইট আনসার। 22 নম্বর প্রশ্নে চলে যায়, ক্লোরিনের কয়টি আইসোটোপ আছে? ক্লোরিনের কয়টি আইসোটোপ আছে? 2টি, 3টি, 4টি নেই, 1টিও নেই?
ना क्लोरिन आइसोटोप आछे दुईटी, क्लोरिन आइसोटोप कयटी दुटी, एकटी क्लोरिन 1735 एवं आरेकटी होच्छे तोमादेर क्लोरिन 1737, एटा मने रेखो क्लोरिन 1735 आर 1737 एई दुटो होच्छे क्लोरिनेर आइसोटोप। नेक्स्ट 23 नम्बर प्रश्न आमरा चले जाई, निम्नलिखित वस्तुगुलिर कोनटीते अक्सिजेन नेई, अक्सिजेन नेई कोनटीते, बक्साइट, क्रायोलाइट, डोलोमाइट नाकि एपसाम लवण। तो देखो क्रायोलाइट, क्रायोलाइट एकटी एलुमिनियामेर खनिज आछे কে মানে খনিজ যখন অ্যালুমিনিয়াম নিষ্কাশন করা হয় তখন তাতে মিক্স করা হয় ক্রায়োলাইট, এই ক্রায়োলাইটে কিন্তু কোনো অক্সিজেন নেই, ক্লিয়ার? এটা মনে রাখো, ক্রায়োলাইট এতে কোনো অক্সিজেন নেই, বাকিগুলো তো অক্সিজেন আছে। 24 নম্বর প্রশ্ন আমরা চলে যাই, নিউ মেটাফোর কোথায় পাওয়া যায়, নিউ মেটাফোর কোথায় পাওয়া যায়, নিমাটোডে, ম্যানগ্রোভ উদ্ভিদে, জেলিফিশের নিটোসিস্টে, নাকি কোনোটি নয়? তো দেখো এটা বাংলায় বললে নিউ মেটাফোরকে বাংলায় বলা হয় শ্বাসমূল। শ্বাসমূল আমরা কোথায় দেখতে পাই, সুন্দরী গড়ান এইসব গাছে, এই গাছগুলোকে কি বলা হয়, ম্যানগ্রোভ উদ্ভিদ। তাই অপশন বি ইজ দ্য রাইট অ্যান্সার, ক্লিয়ার? নিউ মেটাফোর বা শ্বাসমূল দেখা যায় মানে দেখতে পাওয়া যায় ম্যানগ্রোভ উদ্ভিদে, অপশন বি ইজ দ্য রাইট অ্যান্সার। যারা সুন্দরবনের বাসিন তারা ঠিক নিশ্চয়ই বুঝতে পারছো। নেক্সট 25 নম্বর প্রশ্নে চলে যাই, জীবের কোন অংশে মিষ্টত্বের স্বাদকোরক অবস্থান করে, জীবের কোন অংশে মিষ্টত্বের স্বাদকোরক অবস্থান করে, অগ্র, পশ্চাৎ, পার্শ্ব, নাকি মাঝখান? তো সঠিক উত্তরটি হয়ে যাবে জীবের অগ্রভাগে মিষ্টত্ব স্বাদকোরক অবস্থান করে, তাই অপশন এ ইজ দ্য রাইট অ্যান্সার। তো বন্ধুরা এই ছিল আজকের ক্লাস, কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো ভিডিওটিকে ক্লাসে, এবং পাশে থাকা যে শেয়ার বাটনটি আছে সেটি ক্লিক করে বন্ধুর সাথে প্রচুর পরিমাণে শেয়ার করো, এবং নিজের সবটা দিয়ে প্রিপারেশন নাও। যে কোনো দিন এক্সামের ডেট তোমাদের ডিক্লেয়ার হতে পারে, তবে সম্ভাবনা আছে 22 মে তোমাদের এক্সামের ডেট আছে, তো আর বেশি দেরি না করে নিজের সবটুকু দিয়ে প্রিপার করো, প্রিপারেশন নাও। দেখা হচ্ছে পরের ক্লাসে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাবাই, থ্যাংক ইউ, জয় হিন্দ।